ফ্রেন্ডস, গুড মর্নিং। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল মুমস মম। আজকে আমি আপনাদের সাথে একটা অন্য রকমের রেসিপি ট্রাই করব, শেয়ার করব। তো আপনারা ভাবছেন রেসিপি মানে আমি কিছু সকাল সকাল কোনো রান্না বান্না দেখাতে চাইছি, তা কিন্তু নয়। আমি একটা হেলথ ড্রিঙ্কস বা এনার্জি ড্রিঙ্কস আপনাদের সাথে শেয়ার করতে চাই। কিভাবে আমি হেলথ ড্রিঙ্কসটা বানাচ্ছি, কী কী ইনগ্রিডিয়েন্টস তার মধ্যে দিচ্ছি, তার কী কী হেলথ বেনিফিটস আছে, আমি সেগুলোই আপনাদের সাথে কিন্তু আজকে শেয়ার করব। তো এই ক্ষেত্রে আমি একটা কথা বলতে চাই যে আমরা প্রত্যেকেই কিন্তু চা আমাদের খুবই প্রিয় জিনিস। মানে সকালে ঘুম থেকে উঠে এক কাপ চা না খেলে অনেকেই আছে যাদের দিনটা ঠিকভাবে শুরু হতে চায় না, কোনো কাজে মন বসে না, মানে কোনো কাজে এনার্জি পায় না। এক কাপ চা তাদের সবার আগে দরকার পড়ে। তো এক্ষেত্রে আমি যেটা বলবো সেটা হচ্ছে চা আমার একেবারেই পছন্দের জিনিস নয়। আর সকালে ঘুম থেকে উঠে আমি চা খাইও না। খেলে বিকেলে মায়ের সাথে এক কাপ খাই, সেটাও লাল চা, চিনি ছাড়া। এটাই খেয়ে থাকি, কিন্তু খুব রেয়ার, যেদিন ইচ্ছে হলো খাই, আদারওয়াইজ খাই না। আর কফিটা অল্প বিস্তর খেয়ে থাকি ঠিকই, কফির ব্যাপারটা আলাদা। তো আমি চায়ের ক্ষেত্রে বলবো চায়ের সাবস্টিটিউট হিসেবে কিন্তু আপনারা এই ড্রিঙ্কসটা একদিন ট্রাই করে দেখতে পারেন। তো এই ড্রিঙ্কসের কিন্তু অনেক রকমের যে বেনিফিটস আছে সেগুলো আমাদের সব বয়সের মানুষের জন্য খুবই দরকার, খুবই প্রয়োজন। আর মানে চটজলদি এটা বানানো যায়, খুবই ইজি প্রসেস, খুব কম সময় এটা বানিয়ে নেওয়া যায়। আর যে যে উপকরণগুলো দিয়ে আমি বানাবো সেগুলো মোটামুটি সবকটাই আমাদের ঘরে সবসময় অ্যাভেলেবেল থাকে, সেই জিনিসগুলো দিয়েই বানাবো। তো চলুন দেখে নেওয়া যাক যে ড্রিঙ্কসটা আমি কিভাবে বানাচ্ছি। এই ড্রিঙ্কসটার নাম হলো মিন্ট ক্লোভ টি। শুধু যে মিন্ট বা পুদিনা পাতা আর ক্লোভ মানে লবঙ্গ দিয়ে করেছি তা নয়, এর মধ্যে আরও অনেকগুলো উপকরণ রয়েছে, যেমন মৌরি, কাঁচা মৌরি, লবঙ্গ, ছোট এলাচ, সবই কিন্তু কাঁচা, আর পুদিনা পাতা, কিছুটা পরিমাণ ফ্রেশ মিন্ট লিভস আমি নিয়েছি। তার সঙ্গে রয়েছে আদা। এখানে আমি অল্প পরিমাণে আদা কিন্তু কেটে আর ঘেঁষনিতে ঘেঁষে নিতে হবে। তো এতগুলো উপকরণ দিয়ে, এই টোটাল 5টা উপকরণ দিয়ে এই লিকার টিটা আমি বানিয়েছি। এইবারে চলে আসি প্রসেসে। এই 5টা পরিমাণ আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর একটা পাত্রে 2 গ্লাস মতো জল আমি নিয়েছি। তার মধ্যে লবঙ্গ আর এলাচটাকে আমি থেতো করে জলে দিলাম। তারপরে মৌরিটা ধুয়ে সেই জলের মধ্যে দিলাম, জলটা ফুটতে থাকবে। তারপরে পুদিনা পাতাগুলো আমি একটা পাত্রে ভিজিয়ে রেখেছি যাতে সব নোংরাগুলো ধুয়ে ঠিক মতো যায়। তারপর সেগুলো ছেঁকে ছেঁকে আলতো করে তুলে নিয়ে এই পাত্রের মধ্যে দিতে হবে। দেখুন আমি এরপরে দিয়ে দিয়েছি এবং সেটা বয়েল হবে মিনিমাম 5 থেকে 7 মিনিট। ভালো করে বয়েল হওয়ার পর এই লিকারের একটা সুন্দর কালার চলে আসবে। তারপর সেটা ছাঁকনির মাধ্যমে পুরোটা ছেঁকে নিতে হবে। দেখুন আমি ছেঁকে নিচ্ছি লিকার টিটা। এই লিকার টিটা কিন্তু আমরা যেমন চা খাই হালকা উষ্ণ গরম, সেরকমভাবেই খেতে হবে। এর মধ্যে আমি একটু গার্নিশের জন্য উপর থেকে পুদিনা পাতা দিয়ে দিলাম, দেখতে যাতে ভালো লাগে। আরেকটা জিনিস অপশনাল, সেটা হচ্ছে হানি। যারা পছন্দ করে তারা কিন্তু 1 টেবিল স্পুন হানি এতে অ্যাড করতে পারো। আমি যেমন 1 টেবিল স্পুন হানি এতে অ্যাড করে নিলাম। and it's ready for serve. চলে আসি এর হেলথ বেনিফিটসে। এর কিন্তু অনেক গুণাগুণ রয়েছে, যেমন এই লিকার টিটা খেলে আমাদের বডির ইমিউনিটি পাওয়ার বাড়ে, ওয়েট লসের জন্য এটা খুবই কার্যকরী, ডাইজেস্টিভ পাওয়ার বাড়ায়, আমাদের স্কিনে একটা গ্লো ভাব আসে, আমাদের বডিকে ডিটক্সিফাই করে। মানে সকাল সকাল যদি 1 কাপ এটা খাওয়া যায়, এটা আমাদের মুডটাকে রিফ্রেশ করে। অ্যান্ড আমি এটার মধ্যে যে আদা, তারপরে এলাচ, লবঙ্গ দিয়েছি, বিশেষ করে পুদিনা পাতা দিয়েছি, এই সবকটাই কিন্তু অ্যাস্থমা যাদের আছে, কোল্ড অ্যান্ড কাফের জন্য যাদের মানে ভোগে সর্বক্ষণ, তাদের জন্য কিন্তু এটা বেস্ট হোম রেমেডি। তাছাড়া পুদিনা পাতারও কিছু অনেক গুণাগুণ আছে, যেমন এটা আমাদের স্কিনের জন্য খুব ভালো,
আর লিভারটাকেও খুব ভালো রাখে। এছাড়া মৌরি হচ্ছে ল্যাকটেশনের জন্য খুব ভালো। তো আপনারাও একদিন এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। বন্ধুরা, আশা করি আমার এই ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর একটা কথা বলবো যে এই ড্রিঙ্কসটি কিন্তু আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন যে কেমন লাগছে। আর আমি যে বেনিফিটসগুলোর কথা বললাম সেগুলো অবশ্যই দেখতে পারবেন। আপনারা কন্টিনিউ এটা খেতে হবে, একদিন দুদিন খেয়ে স্টপ করে দিলে কিন্তু হবে না। কন্টিনিউ এই ড্রিঙ্কসটা খেলে আপনারা কিন্তু নিজেরাই দেখতে পাবেন যে আপনার শরীরে কি কি চেঞ্জিং আসছে। আর তার সাথে যে যে বেনিফিটসের কথা আমি বলেছি সেই হেলথ বেনিফিটসগুলো সত্যি কিনা তখন আপনারা নিজেই সেটা বুঝতে পারবেন। তো আজকের মতো এখানেই স্টপ করছি। আবার আমি নেক্সট ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের কাছে আসবো। আজকের মতো টাটা।